2 বিঘা জমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভূঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। যে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে করেছি বাগানখানা, পেলে 2 বিঘে প্রস্তে ওদিকে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়ায়, দৈনের দায়ে বেচিব সে মায়ে এমনি লক্ষ্মী ছাড়া। আঁখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে গৌর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ফিটে মাটি ছিঁড়ে বাহির হইল পথে, করিল ডিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এ জগতের হাই সেই বেশি চাই আছে যার ভুড়ি ভুড়ি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখির 2 বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হিরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য। ভূধুরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিনে ভুলিতে পারিনি সেই 2 বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16, একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীরে স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললার চুমে তব পদধূলি, ছায়াসু নিবিড় শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্রকানন রাখালের খেল গেহ, স্তব্ধ অতল দিঘি কলজল নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধুবঙ্গের বধু জল লয়ে যায় ঘরে, মা পড়িতে প্রাণ করে আঞ্চান চোখে আসে জল ভরে। 2 দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিল নিজ গ্রামে, কুমুরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ তলা করিবামে। রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, তৃষাতুর শেষে পুহিছিন এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক ওরে শতধিক তোরে নীলাজ কুলটা ভূমি, যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি। সে কি মনে হবে একদিন যাবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফুল ফল শাক পাতা। আজ কোন রীতে কারে ভোলাইতে ধরেছ বিলাস বেশ, 5 রাঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খুঁজি তো কেশ। আমি তোর লাগি ফিরেছি ব্যাগি গৃহহারা সুখীন, তুই হেথা বাসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন। ধনির আদরে গরব না ধরে এতই হয়েছে ভিন্ন, কোনো খানে লেশ নাহি অবশেষে সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ে ছিলে তুমি ওই ক্ষুধা হারা সুধা রাশি, যত হাসো আজ যত করসা ছিলে দেবী হলে দাসী। বিদীর নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহি কঘুম, অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হাত আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফিরে গেল শ্বাস শাখা,
দোলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সেদানে বহু সম্মানে বাড়ি ঠেকানো মাথা। হেনকালে হায় জমদ তো প্রায় কোথা হতে এলো মালি, ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পড়িতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার কুড়ি অধিকার এত তারই কলরব। চিনল না মনে নিয়ে গেল ঘরে কাঁধে তুলিলাঠি গাছ, বাপুছি হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাঝ। শুনে বিবরণ ক্রোধে তিনি কণ মরিয়া করিব খুন, বাবু যত বলে পরিষদ দরে বলে তার শতগুণ। আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয়, বাবু কহে এসে ব্যাটা সাধু বেশে পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি আঁকি চলে পাশে, এই ছিল মোরে ঘটে। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে।